ওই যে ঝর্ণা দেখা যায়, পাহাড়ের উপরে ঝর্ণা। ভিউটা দেখেন। ওই যে ঝর্ণা দেখা যায়, পাহাড়ের উপরে ঝর্ণা। আমরা ইন্ডিয়ার বর্ডারের অনেক কাছে, একদম কাছে। উপরে সম্ভবত মোবাইলের টাওয়ার। আর ওই যে ঝর্ণা একটা, আরো ঝর্ণা আছে বিভিন্ন গ্যাপে গ্যাপে। এই দেখেন ছাপড়িগুলা যাইতেছে, হেলমেট নাই, কিছু নাই একটারও। এই যে এখনই ট্রাকের নিচে পড়তো, যে ওই ওভারটেক করলো।